নাম কি? মোহাম্মদ আমির হামজা। আচ্ছা, আমরা যতদূর শুনতে পারলাম যে আপনার একটি পানির বরজ বন্যার পানিতে আসলে তলিয়ে গেছে, বন্যায় হুম। ক্ষতিগ্রস্ত হয়েছে। হ্যাঁ, এটা কি ঠিক? ঠিক। ও আচ্ছা, পাশে যে আপনার পাশে যে পানির বরজটা দেখতেছে আসলে এটা তো আপনার না? হ্যাঁ, জি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে আসলে এখন পর্যন্ত আপনার কত টাকা খরচ হয়েছে আপনার? যে 1,80,000 টাকা খরচ হয়েছে। হ্যাঁ, মোট আমি এর থেকে পাচ্ছি 65,000 টাকা। 65,000, 1,80,000 টাকা খরচ হয়েছে হ্যাঁ, আপনার। আর আপনি এখন পর্যন্ত পান পাইছি বিক্রি করতে পারছিলেন 65,000 টাকা। 65,000 টাকা। তাহলে জি। তো আপনার বিশাল অঙ্কের একটা ক্ষতি দিয়ে আসলে স্থানীয় আর্থিকভাবে সহায়তা দেয়, হয়তো আপনি পরবর্তী আবাদের জন্য একটা প্রস্তুতি নিতে পারেন।